তোমরা যে যাবে ও বুঝতে পেরে গেছে। কে দিদা ব্যাগ নিয়ে চলে গেল, যা রে লবঙ্গ যা, তুই একে চলে যা। দিদা চলে যাচ্ছে, দিদা ঘরে ঢুকে গেছে, চলে আয়। দিদা চলে গেল চলে গেল চলে গেল, আয় যা। আবারও পিছনে দাদুর পিছনে ছুটির না, দাদু কিন্তু বকবে, দাদু কিন্তু ভীষণ রাগী। দাদুর পিছনে ছুটির না, অন্তত পিছনে দেবে দমার দম করে, বুঝেছিস?